এই রাত্রির এখন বাজে প্রায় অনেক রাত্রির হয়েছে, 1:18। শ্রীরামপুরে এরকম অবস্থা, মানে আজ এতটা এরম কেন আমি বুঝতে পারছি না, আমি দেখাতে পারছি না হয়তো। মানে বীভৎস, সে মনে হচ্ছে যেন কিছু আগুন লেগে গেছে, এত ধোঁয়া, কুয়াশাটা এত বেশি। ক্যামেরায় দেখো অতটা বোঝাই যাচ্ছে না ভিডিওতে। এরম কেন মা, এরম কেন হয়েছে? মানে এটা একটা অদ্ভুত ব্যাপার, এত তো কুয়াশা দেখা যায় না। ভিডিওতে উঠছেই না অতটা, যতটা কুয়াশা। বাপ রে বাপ, মানে পুরো সাদা, মানে ভিডিওতে কিন্তু খুব ক্লিয়ার উঠছে, ভিডিওতে উঠছেই না।